আসসালামু আলাইকুম। এই তো আজকে যে তোমাদেরকে যে টয়টি আনবক্সিং করে দেখানো হচ্ছে সেটা হচ্ছে একটি মোটু পাতলুর টয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মোটুর ফ্রেন্ড পাতলু। তো এটাকে হচ্ছে আনবক্সিং করা হবে। তো চলো দেখো এটা কেমনে কিভাবে কাজ করে। ওয়াও, দেখো এটা খুবই চমৎকার এবং অসাধারণ একটি টয়। ঠিক আছে, এটা ব্যাটারি চালিত। তো দেখো এটা কেমন কাজ করে। ওয়াও, দেখো দেখছো কি চমৎকার। দেখো এই কেমন লাগছে তোমাদের বলো। অসাধারণ। এটা হচ্ছে একটি মোটু পাতলু টয়। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং দ্য ভিডিও। এরকম আরো অসংখ্য টয় আনবক্সিং করে তোমাদের আমাদের চ্যানেলে দেখানো হয়। তো আমাদের সাথেই থাকো।